মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ভিটা আর যতন করে বাঁধলি মাথা তাও তো মাথা শিখা। মজা আয়া। প্রথমে সকলকে স্বাগত আমার চ্যানেলে। আমি সুব্রত কলকাতায়। আজ আমি আপনাদের জন্য একটি অসাধারণ রেসিপি নিয়ে এসেছি, বিয়েবাড়ি স্টাইলে বাঙালি রেসিপি, ফুলকপি রোস্ট। আমার রেসিপি দেখে আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করুন, ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর নিয়মিত আমার ভিডিও পেতে বেল আইকন অল প্রেস করুন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটি পাত্রে জল ঢেলে আমাদের একটু গরম করে নিতে হবে ফুলকপি সেদ্ধ করার জন্য। ঢাকনা দিলে তাহলে খুবই তাড়াতাড়ি জল আমাদের ফুটে যাবে। আপনারা ফুলকপিগুলো একটু বড় আকারেই কেটে নেবেন। জল গরম হলে এখানে আমি একের পর এক ফুলকপিগুলো দিয়ে দেব। এখানে আমি সামান্য নুন দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। তার মাঝখানে আমি কাজু ও চারমগজ কিছুক্ষণ ভিজিয়ে রেখে পেস্ট বানিয়ে নেব। ফুলকপি আমি কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, আমি এখানে 2 থেকে 3 মিনিট ব্লাঞ্চ করে নেব। অল্প তেল দিয়ে ব্লাঞ্চ করে রাখা ফুলকপিগুলো আমি হালকা বাদামি রং করে ভেজে নেব। ঠিক এরকম অল্প বাদামি রং ধরলেই আমি ফুলকপি তুলে রাখবো। গ্রেভির জন্য আমি এবার তেল ঢেলে নেব। এলাচ দিয়ে অল্প নাড়িয়ে নেব। রসুন বাটা ও আদা বাটা দিয়ে আমি এবার একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পেঁয়াজ বাটা। পেঁয়াজ সেদ্ধ করে যদি আপনারা বেটে রাখেন তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। কিছুক্ষণের জন্য এরকম নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আমি যে কাজু চারমগজের পেস্টটা করেছিলাম সেটা এবার দিয়ে দেব। এটাও ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দেব পোস্ত বাটা। এবার আমি অল্প জল ঢেলে দেব। আন্দাজ মতো নুন, কাশ্মীরি চিলি ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। এবার আমি অল্প চিনি দিয়ে দেব। এবার দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। ফুটে গেলে আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দেব। এবার আমি আস্তে আস্তে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। খুবই আলতোভাবে গ্রেভির সঙ্গে ফুলকপিগুলো আমাকে মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে।
এখানে আমাদের খুবই সাবধানে খুন্তি চালাতে হবে, কারণ ফুলকপি সেদ্ধ করে ভাজার পর খুবই নরম হয়ে যায়। এবার অল্প পরিমাণে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দুই থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। এই রকমভাবেই আমার রেসিপি দেখে আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে এরকমভাবে আপনারা ফুলকপি রোস্ট সহজেই বাড়িতে বানিয়ে নিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।